Hello viewers, I'm back with the Canberra part 3 video. I will show you some tourist place in Canberra and share my all experience with you. আমরা বিকাল 5টায় বের হলাম আশেপাশে টুরিস্ট প্লেসগুলোকে দেখতে, যেহেতু টাইম শর্ট সো সবগুলো প্লেস দেখা হবে না। ফার্স্ট উই কাম টু অস্ট্রেলিয়ান পার্লামেন্ট। উই হ্যাভ হিয়ার আ লট অ্যাবাউট দিস প্লেস। তো সামনে থেকে দেখা হয়ে গেল। অনেকের কোশ্চেন থাকতে পারে যে এই প্লেসটা কেন এতটা ইম্পর্টেন্ট। ফ্রম হিয়ার অল অফ অস্ট্রেলিয়াস লস আর মেড অ্যান্ড চেঞ্জড, রিপ্রেজেন্টিং দ্য পিপল অফ অস্ট্রেলিয়া, ফর্মিং গভর্নমেন্ট অ্যান্ড ভেটিং অ্যান্ড স্ক্রুটিনাইজিং দ্য ওয়ার্ক অফ গভর্নমেন্ট। ওভারঅল এখান থেকে সবকিছু শুরু এবং শেষ, দেশের আইন ভাঙ্গা গড়া, সরকার পরিবর্তন ইত্যাদি ইত্যাদি। তো চারপাশে একটা বাণী ঘোরাঘুরি করছিল। দ্য বাণী ইজ সো কিউট। ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট প্লেসে। আর নেক্সট প্লেস ইজ লেক বার্লি গ্রিফিন। এখানে অসম্ভব সুন্দর একটি বিকেল ছিল, যেখানে আসবে তারই মন ভালো হয়ে যাবে। অনেকগুলো পাতিহাঁস ঘোরাঘুরি করছে, তাদের কেউ কিছু বলে না, মন মতো ঘুরে বেড়ায়। বাংলাদেশ হলে আমি শিওর এতক্ষণ ওদের ধরে খেয়ে ফেলতো, বাট এখানে ওরা খুবই চিল মোড়ে আছে। এনিওয়ে, উই স্পেন্ড আ লট অফ টাইম। উই এনজয়েড আ বিউটিফুল সানসেট। আই উড রিকমেন্ড কামিং হিয়ার ইফ ইউ আর কামিং টু Canberra. দেন চলে গেলাম শপিং মলে, ক্যানবেরা সেন্টার শপিং মল। শপিং মলটা অনেক সুন্দর। এটা শপিং মলের ঢোকার রাস্তা। রাতের বেলা আরো বেশি সুন্দর লাগছিল। অস্ট্রেলিয়ান সবগুলো শপিং সেন্টারই ম্যাক্সিমাম টাইমে অনেক বড় হয়, আর এই শপিং সেন্টারের ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। রাতে অনেক হাঁটাহাঁটি করলাম আমরা। ক্যানবেরা সিটি ইজ নট ভেরি বিগ, গাড়ি দিয়ে কভার করা পসিবল। এখন ঘোরাঘুরি করলাম আমরা। দেন কিছু খাওয়ার জন্য হালাল দোকান খুঁজতে লাগলাম। ফাইনালি পেয়েও গেলাম। কাবাবের দোকান থেকে HSP নিলাম। HSP এখানে বেশ জনপ্রিয় একটা খাবার। বক্স লোডেড with meat, chips and cheese. It tastes good, taste food. বাংলাদেশের অনেকটা মিট বক্সের মতো। খাওয়া দাওয়া শেষ, সো বাসায় চলে যাচ্ছি। অনেকটা টায়ার্ড। নেক্সট ডে আবার বের হবো নতুন কোনো প্লেসের উদ্দেশ্যে। সো নেক্সট ডেতে হোটেলে চেক আউট করে আমরা সকাল 9টায় বের হলাম আরেকটা জায়গার উদ্দেশ্যে। এখান থেকে সরাসরি মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দিব। এই জায়গাটির নাম হচ্ছে অস্ট্রেলিয়ান ওয়ার মেমোরিয়াল হাউস। দ্য অস্ট্রেলিয়ান ওয়ার মেমোরিয়াল ইজ a national war memorial and museum dedicated to all Australians who died as a result of war. The grounds included 5 buildings and a sculpture garden. Most of the museum galleries and commemorative areas are contained in the memorial buildings. The Australian War Records section was formed in May 1917 to ensure the preservation of record relating to the First World War. In 1941, the board of the memorial recommended the Second World War included. There are many historical paintings here. ক্যানবেরা আসলে এই জায়গায় কেউ আসেনি এমন মানুষ খুবই কম। টপ একটা টুরিস্ট প্লেস। আই কুড রিকমেন্ডেড কামিং হিয়ার ইফ ইউ আর কামিং টু ক্যানবেরা। সো আজ এই পর্যন্তই। ডোন্ট ফরগেট টু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। বাই বাই।